দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? গেয়ে তরি শিরের ধার দিয়ে ওই কুলি বাষ্প শপথ বাবু সাপ এসে জড়িল তাহা, কুলিরা পড়িল হেঁটে এলো জল। বেতন দিয়া চুপ করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? চুপ করো, চুপ চুপ, একেবারে চুপ। শব্দ নয়, একেবারে শব্দ নয়, বরং নীরবতা। হ্যাঁ, সেই ভালো। দেখছো না কি নীরব এই প্রকৃতি? সৃষ্টি সুখের উল্লাসে সে আপনাতে আপনি মাতোয়ারা। প্রকাশোন্মুখতা নেই, নেই প্রচারের সুতীব্র কামনা, প্রত্যাশা নেই, নেই কোনো প্রত্যাশা পূরণের দায়ও। কেন, কি, কে, কবে? চুপ করো, চুপ, একেবারে চুপ। ইচ্ছে নেই, ইচ্ছে নেই, ইচ্ছে নেই বলবার আমার। কি শুনবে? কেনই বা শুনতে চাইছো? বৈশাখে রবি, জ্যৈষ্ঠে নজরুল, আষাঢ়ে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। আমরা সবাই ব্যর্থ। তোমরা মেতে ওঠো, তোমরা দাম দাও না, তোমরা ফুল চড়াও, মূল্য বোঝো না, তোমরা প্রণাম ঠোকো শ্রদ্ধা জ্ঞাপনের অর্থ না বুঝেই। তোমাদের ওই মস্তক নত হয় কেবল সংস্কারে, কেবল জ্বালাময়ী ভাষণে নিজেকে প্রচার করবার জন্যেই তোমরা উচ্চারণ করো তোমাদের রক্তে রবীন্দ্র, চেতনায় নজরুল। হা ঈশ্বর, নীরবতা দাও, নীরবতা, ঘন ঘোর নীরবতা, গভীর অতলান্ত নীরবতা, প্রতিক্রিয়াহীন নিশ্চেষ্ট নীরবতা। বরং ফিরে যেতে ইচ্ছে করে সেই ছোটবেলার দিনগুলিতে। শৈশবটাই বোধহয় সর্বোত্তম সময়। মনে পড়ছে সেই গ্রামটার কথা, চুরুলিয়া, বর্ধমান জেলার একটা অজপাড়া গ্রাম। সেখানে কেউ কোনোদিন রূপোর চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেনি। জগৎ সভায় সেখানকার মানুষ শুধু সংখ্যা বাড়িয়েছে। সেন্সাস রিপোর্টে তাদের অবদান শুধুই ক্রমিক সংখ্যায়। সেই যে গায়ের সেই ছোট্ট শিশুটা, আত্মভোলা, স্বভাব লাজুক দুখু মিয়া। কৈশোর তখনও যায়নি, প্রকৃতির রহস্যময়তার অবগুণ্ঠন ঘটেনি তখনও। আকাশের ওই নীলটা কতদূর প্রসারিত, কিংবা ওই নদীটার জল নিরন্তর বয়ে যায় কিসের টানে? এই সব প্রশ্নে কিশোর মনে তখনও বাদলা দিন। জ্ঞানের সূর্যালোকে মনের জমিতে তখনও ফলেনি সোনার ফসল। মারা গেলেন বাপজান। রণকৌশল শেখার আগেই অঙ্গে চলল রণসজ্জা। বেরিয়ে পড়তে হলো ভিক্ষার জুলিয়াতে, শুধু এই তুচ্ছ প্রাণটাকে জিয়ে রাখার জন্যে। সার্থক হলো দুখু মিয়া নাম। মা আবার আবদ্ধ হলেন বিবাহ বন্ধনে। ভীষণ একটা নাড়া খেল মনটা। জগৎ সম্পর্কে, জাগতিক প্রয়োজন সম্পর্কে পুরনো প্রশ্নগুলো মুছে গিয়ে তৈরি হতে থাকলো নতুন নতুন প্রশ্ন। উত্তরের সন্ধানে যতই ডুব মারতে থাকলাম মনের গভীরে, ততই একটু একটু করে বদলে যেতে থাকলো অন্তঃকরণ, বদলে যেতে থাকলো আমার পরিচয়, বদলে যেতে থাকলাম আমি। পাড়াগাঁয়ের আঁকাবাঁকা মেটো পথ ধরে হাঁটতে হাঁটতে কখন যে গঞ্জ পেরিয়ে গেল, অতিক্রান্ত হলো চক, এসে পড়লাম রাজপথে। নিজেই যেন টের পেলাম না কবে কোন সীমান্তে বিলীন হয়ে গেল দুখু মিয়া, নজর আলী, নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম, হাবেলদার কাজী নজরুল ইসলাম। টের পেলাম না কবে কোন ক্ষণ থেকে আমার পরিচয় হয়ে উঠল বিদ্রোহী কবি হিসাবে।
পেটের টানেই হোক কিংবা মনের টানে যোগ দিলাম লেটোর দলে। সময়টা তখন সম্ভবত 1910 বঙ্গাব্দ। মনের ক্লান্তি ঘোচাতে মানুষের কান তখন শুনতে চাইত নানা পৌরাণিক আখ্যান, গীত, বাদ্য, নৃত্য আর অভিনয়ের সমন্বয়ে বাংলার লোকগাথা, হিন্দু পৌরাণিক কাহিনী। সামাজিকতার ও আটপৌরে গ্রামীণ জীবনকে উপজীব্য করে পরিবেশন করা হতো রঙ্গরস, পরিবেশিত হতো ব্যঙ্গরসও। ভিড় করে আসত মানুষ। দেখতাম কিভাবে অতীতের কথা শুনতে শুনতে আমার চোখে নেমে আসতো স্বপ্ন। মজে গেল আমার মন, মজে গেল সাহিত্যে, সঙ্গীতে, গীতে, বাদ্যে। ওস্তাদ ছিলেন কাজী বজলে করিম। আজও মনে পড়ে তার মুখটা, তার স্নেহ মাখানো ওই দুটি চোখের চাউনিতে খুঁজে পেতাম যেন বাপজানেরই আদর। কাছে টেনে নিয়ে পরম যত্নে তিনি শেখাতে লাগলেন কিভাবে বাঁধতে হয় লেটোর গান। গান রচনা করা, তাতে সুর বসানো, কখনো বা আবার আঙুলের অদ্ভুত সঞ্চালনে সুর তোলা বাদ্যযন্ত্রে। প্রকৃতির নানা রঙ্গরসিকতায় বিভোর যে শিশুটার মনের মধ্যে জেগে উঠত হাজারো না বলা কথা, ওস্তাদের স্নেহপর্শে তাই যেন পেল ভাষা। হিমাদ্রির শিখরে জমাট বাঁধা তুষার ছিল যা, ওস্তাদের রবি কিরণে তাই যেন ছুটে চলবার দক্ষতা অর্জন করল দিগন্তে। শুধু এই বিশ্বাসটুকু নিয়ে যে যাত্রার শেষে অপেক্ষায় আছেন একজন, যার কাছে পৌঁছনো মাত্র ছুটে চলার সমস্ত ক্লান্তি হরণ করেন তিনি, বয়ে আনা সমস্ত জ্ঞানরাশিকে দেন যোগ্যতম স্থান। বেশ লাগছিল। ওস্তাদের তালিমে দিনে দিনে হয়ে উঠছিলাম যেন খাপ খোলা তলোয়ার। বাই, রায়, পাঠক সবার চোখের মণি তখন আমি। কে যেন একদিন ডাক দিল ভ্রমর কবি বলে। বিখ্যাত কবিয়াল শেখ চকর তো আবার ঠাট্টা করে বলতেন ভ্যাঙাচি, বলতেন ব্যাঙাচি বড় হয়ে সাপ হবে। সে একদিন গেছে। এক রাতে উৎসবের রোল উঠেছে গ্রামে। আশেপাশের গ্রাম থেকেও এসেছে অনেকে। যথা সময় শুরু হলো লেটোর গানের আসর। কেউই কাউকে ছড়নেওয়ালা নয়। এ বলে আমায় দেখ, তো বলে আমায়। এ যুক্তি দেয়, ভাবে হলো বুঝি বাজিমাত। কিন্তু ও দলও ততক্ষণে তৈরি। যুক্তি পাল্টা যুক্তিতে আসর একেবারে গম গম করছে যেন। আমি চুপটি করেই বসেছিলাম ওস্তাদের পাশে। মনের মধ্যে যাকে বলে একেবারে রেলগাড়ি ছুটছে। হার যেন না হয়, ধুলোয় যেন মিশিয়ে না যায় গ্রামের সম্মান। কিন্তু এ কি, ভিন গায়ে দলের প্রশ্নে হঠাৎ এমন নীরবতা কেন? ওস্তাদের চোখে মুখে অস্থিরতা। কি এক আকুতিতে তিনি যেন চাইলেন আমার দিকে, ঠিক যেমন করে অসহায় পিতা চেয়ে থাকেন তার আত্মজের মুখপানে। ভেবে দেখার মতন সময় ছিল না তখন কতটা পারবো। শুধু ভেতর থেকে যেন শুনতে পাচ্ছিলাম, বলবীর বল উন্নত মম শির, শির নেহরি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রি। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলোক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চিরদুত্তম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি। আমি টর্নেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধৈর্যটি, আমি এলোকেশ ঝড় অকাল বৈশাখীর। আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। বাপের মৃত্যুতে বিনা প্রস্তুতেই নেমেছিলাম জীবনযুদ্ধে। আজকে আরেক বাপের অসহায়তায় বিনা প্রস্তুতেই নেমে পড়লাম আসরে। বাতির মিটমিটে আলোয় মঞ্চে তখন আলো আঁধারি। আঁধারে কি সত্যি ভূত থাকে? নিশ্চয়ই থাকে, কারণ সেদিন আমি কি বলেছিলাম, কি করেছিলাম নিজেই বুঝে উঠতে পারছিলাম না। কে যেন আমাকে দিয়ে করিয়ে নিচ্ছিল, কে যেন একটা অলক্ষ্যে থেকে জুগিয়ে যাচ্ছিল কথা। শেষ হলো লড়াই, বুঝলাম পেরেছি, হার মানাতে পেরেছি প্রতিপক্ষকে। আমাকে নিয়ে তখন কি নাচানাচি। দলের সর্দার বুকে জড়িয়ে ধরলেন, বললেন, ওরে আমার ব্যাঙাচি, বড় হয়ে তুই একদিন গোখরো সাপ হবি। বাঁকা ছুরির মতন বেঁকে উঠল যে তোরা খিরে, বাঁকা ছুরির মতন, বাঁকা ছুরির মতন। ও বেদের দুলাল, ও বেদের দুলাল, আমার সাথে সাপ খেলাবি না কি রে, বাঁকা ছুরির মতন। ও বেদের দুলাল, আমার সাথে সাপ খেলাবি না কি রে, বাঁকা ছুরির মতন, বাঁকা ছুরির মতন বেঁকে উঠল যে তোরা কি রে, বাঁকা ছুরির মতন, বাঁকা ছুরির মতন। গোখরোই হয়েছি বটে। সারাক্ষণ বুকের মধ্যে টের পাই বিষের দপদপানি। চিৎকার করে বলতে ইচ্ছে করে, বন্ধু গো, বড় বিষ জ্বালায় এই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যা হাস বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালাই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ছড়াতে পারি না তো একা, তাই লিখে যায় এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায়, বন্ধু বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। আবার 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 সেই এক কথা, সেই এক ভাব, সেই কথার কচকচি, সেই তরোয়াল দিয়ে দাড়ি চাচার ব্যর্থ বোকামি। আহা, বরং ফিরে যাই সেই নির্মল দিনগুলোতেই। জন্মসূত্রে মুসলমান হলে কি হয়, লেটোর দল আমাকে একটা নতুন পরিচয় দিয়েছিল। ধর্মের ঊর্ধ্বে সে যে জায়গায় আমায় আসন পেতে বসতে দিয়েছিল, সেখানে মানুষে মানুষে ভেদ নেই। শিল্পীর সে আসনে বসে আমি বুঝতে শিখেছিলাম সাম্যের গান গাওয়াই আমার নিয়তি। গুরু যেমন মন্ত্র দেয় কানে, সেই লেটোর দলও যেন আমায় কানে ঢেলে দিয়েছিল সাম্যবাদের বীজ মন্ত্র। কানে কানে বলে দিয়েছিল, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্রে খুঁজে পাবে সখা, খুঁজে পাবে নিজ প্রাণ। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক চেলা, বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁদে মগজে যা খুশি, পুঁথিও কেতাব বও।
কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জিন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিচ শুল, দোকানে কেন এ দর কষাকষি? পথে ফুটে তাজা ফুল, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল স্বাস্থ্য খুঁজে পাবে সকা। খুঁজে দেখো নিজ প্রাণ, তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগবতার। তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায়ে জেরুজালেমে মদিনা কাবা ভবন, মসজিদেই মন্দিরেই গির্জায় হৃদয়, এইখানে বসে ঈশামুষা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমুনি, ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। গান বাদবার তাকিতেই তখন অধ্যয়ন করেছিলাম ইসলাম ধর্ম, বাদ দিইনি হিন্দু শাস্ত্র পুরাণ। বুঝেছিলাম বহিরঙ্গে ভেদ থাকলেও সব গ্রন্থের সব শব্দেরই গভীরে কান পাতলে শোনা যায় একই মানবতার সুর। তাই তো চিরকাল চেষ্টা করলাম হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে নিয়ে হ্যান্ডশেক করানোর, গালাগালিকে গলাগলিতে পরিণত করানোর। হয়তো ভুল হয়েছিল সেটাই, হয়তো সেই জন্যেই আমার যাবতীয় কবিত্ব শক্তি বন্দী হয়ে গেল ওই সাম্প্রদায়িকতার ঘেরাটোপে। হয়তো সেই জন্যেই আমার হাতে জন্ম নিল যা, জাত খুইয়ে তোমাদের হাতে পড়ে সে হয়ে উঠল রাজনীতির হাতিয়ার। জুতো মেরে গরুদানের মতন দগদগে সত্য হয়ে রইল এক বিনতে দুটি কুসুম হিন্দু মুসলমান। চেতনাটুকুর দাম দিল না কেউ। খোলসটাকে নিয়ে কেউ জাহির করলো পাণ্ডিত্য, কেউ উদার মনস্কতা, তো কেউ আবার রাষ্ট্রযন্ত্র চালানোর ভোঁতা হাতিয়ারটাকে নিলে শান দিয়ে। ছি কবি ছি, ধিক্কার ধিক্কার তোমার এই ছেলে মানুষীকে। যেখানে স্রষ্টার পরিচয় সন্দেহাতীত নয়, সেখানে সৃষ্টির কিভাবে পাবে তার ন্যায্য অধিকার? তবু তো কেউ বলেছে, স্বীকার করেছে, ভুল হয়ে গেছে বিলকুল, আর সব ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কোনো নজরুল। আহ, এইটুকুই শান্তি, এইটুকুতেই আমার পুষ্পসজ্জা। সুন্দর তুমি খুঁজিয়া ফিরিছ কারে, নাই সে খোঁজার আদি আর অবসান। সুরের দুতীরে পাঠাও কাহারো দ্বারে, নাই সে জনের কোথা কোনো সন্ধান। তুমি শুধু সুর, তুমি পথে চলা সুর, তুমি চলে যাও বাঁশিতে বাঁশিতে বেজে। দূর হতে আসে নিকট, পালাও দূর, এক যুগ হতে আর যুগে চলায় যে। তোমার খোঁজার সমারোহ দেখে মরি, ওগো সুন্দর এত জানো ছলা কলা। কত রূপ কত বর্ণ বিকাশ করি, গন্ধে ছন্দে অবিরাম তব চলা। রাতে খুলে ফেলি যামিনীর যবনিকা, চিনিবার তরে কার মুখ তুলে ধরো। উষার অলোকে আঁকি সিন্দুর লিখা, মেঘে চুম দিয়া সরমে অরুণ করো। সারাদিন ছোট হেথায় হোথায় মিছে, আলোয় উজলি মুগ্ধ ধরণী সারা।
দিনও শেষে তবু বারুণীর পিছে পিছে মশাল ধরিয়া তিমিরে হও যে হারা। লক্ষ নয়ন ফুটে উঠে দিকে দিকে, নিশি ভোর চলে শুধু খোঁজা শুধু খোঁজা। ছায়াপথ বেয়ে চরণ চিহ্ন লিখে, অসীমের মাঝে ছুটে বাহিরাও সোজা। যৌবন তব পথ পাশে জাগে হাসি, কুসুমে কুসুমে মাতামাতি কানাকানি। কেলি কদম্ব ঝরায় মুকুল রাশি, কুঞ্জে কুঞ্জে ফুলবান হানাহানি। রঙে রঙে তুমি রাঙাইলে দিশি দিশি, রঙের নেশায় সৃজিলা চলিলে কি যে। কালো হয়ে গেল সব কটি রং মিশি, তুমি যে কালিমা অঙ্গে মাখিলে নিজে। 1917 সাল, চারিদিকে বেজে উঠেছে যুদ্ধের দামামা। মনিবের হয়ে লড়বে না পুরাতন ভিত্ত? গালিগালাজ, অবিশ্বাস, সন্দেহ যাই থাক না কেন, ভিত্তের মধ্যে আনুগত্যের খোঁজ মনিবের স্বভাবসিদ্ধ। ভিত্তের আনুগত্যে তার অধিকার। আনুগত্য ভঙ্গে অপরাধ, আর সেই অপরাধে লঘু পাপে গুরুদণ্ডই বিধিবদ্ধ। ভর্তি হলাম সৈন্যদলে, 49 বেঙ্গল রেজিমেন্ট। যুদ্ধ কতটা করলাম জানি না, তবে সাহিত্য করলাম ঢের। হাতে রইল বন্দুকের টিগার, মনে রইল ফার্সি কবিতা। রেজিমেন্টে পাঞ্জাবি মৌলবীদের কাছ থেকে শিখতে লাগলাম ফরাসি ভাষা। গান পাগল কয়েকজন সহযোদ্ধাও জুটে গেল। লেটোর দলে গান বাদ্যাম শুনে তারা তো মহা খুশি। ধ্বংস করবার দায়ভারটা মনিবের হাতেই ছেড়ে দিলাম। মেতে উঠলাম সৃষ্টি কার্যে। নিয়মিত তখন লেখা পাঠাচ্ছি বিভিন্ন পত্রপত্রিকায়। সরস্বতীর কৃপায় পসার বাড়ছে বেশ। বেশ কিছু লিখেছিলাম। মুক্তি, ব্যথার দান, বাউন্ডুলের আত্মকাহিনী। মনিবের পছন্দ হলো না, উঠেই গেল 49 বেঙ্গল রেজিমেন্ট। ফিরে এলাম কলকাতায়। শুরু হলো একটা নতুন জীবন। ওসি ছেড়ে বাঁশি নিয়ে পড়লাম। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। মুখ ফুটে আজ বুক ফাটে, মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। ওসি সঞ্চালনের দায়ভার যখন ছিল কাঁধের ওপর, তখন বাঁশি বাজানোতেই ছিল প্রবল আগ্রহ। আজ যখন ওসির বদলে বাঁশি পেলুম, নাকের বদলে নুরুল পাওয়ার মতন। তখন অভ্যাস দোষে বাঁশি দিয়েই ওসির কাজ করতে তৎপর হলুম যেন। কৈফিয়ত চাইল সবাই, কিন্তু কি বা বলবো? নিজেই তো কোনোদিন নিজেকে বুঝে উঠতে পারলুম না, তো অন্যকে কি বোঝাবো? তবু চিৎকার করে বোঝাতে চাইলাম, বন্ধু, তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে। হাড় কালি হলো শাসাতে নারীনো তবু পোড়া মনোবন্দিরে। যতবার বাঁধি ছেড়ে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল। তবু যদি কথা শোনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে, নিশার আঁধারে বন চিরে। সে এক উত্তাল সময়। একদিকে রক্তচোষা নরখাদকের মতন ইংরেজরা স্বাদন্তনী রক্তলোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দেশ মাতৃকার দিকে। অসহ্য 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 সেই চাউনি। আর অন্যদিকে কিছু আখের গোছাতে চাওয়া রাজনীতিবিদ। একজন মারছে বাইরে থেকে, আরেকজন কুড়ে কুড়ে ফোবরা করে দিচ্ছে অন্তরতম প্রদেশ। পারিনি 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 আমি তখন চিরকেলে বাণী লেখায় আত্মবন্ধ করে রাখতে পারিনি নিজেকে। কলম থেকে ছিটকে বেরিয়ে এসেছে, পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে। মাথার ওপর জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে। মাথার ওপর জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে।
প্রার্থনা করো যারা কেড়ে খায় ৩৩ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। বুঝেছিলাম আমার দেশ যতদিন ধর্মকারায় বন্দী হয়ে থাকবে ততদিন খুঁজবে না তার গ্লানি। বুঝেছিলাম যতদিন মানুষ মানুষের মধ্যেই পাবে দেবত্বের সন্ধান, ততদিন ৫ ওয়াক্ত নামাজ বা ত্রিসন্ধে জপ সব কিছুই পণ্ডশ্রম। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দদিচিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে, বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ, চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল? রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প সকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো প্রতি ইঁটে আছে লিখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ, ওই জাহাজ সকট, অট্টালিকার মানে। পারিনি পারিনি পারিনি, ব্যর্থ ব্যর্থ আমি, ব্যর্থ আমার কবিতা লেখা, ব্যর্থ আমার গান। কেউ বোঝেনি, কেউ না, না কেউ না, শুধু ওই একজন ছাড়া, আমার সেই পূজারিনী, আমার প্রিয়তমা। তাকে উদ্দেশ্য করে একদিন লিখেছিলাম, এতদিনে অবেলায় প্রিয়তমা, ধূলি অন্ত ঘূর্ণি সবদিবাজ আমি, যবে আমি নেচে ফিরি রবিরাক্ত মরণ খেলায়। এতদিনে অবেলায় জানিলাম আমি, তোমার জন্মে জন্মে চিনি পূজারিনী। বুকের মাঝে গোধূলি লগনে, বুকের মাঝে মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে। সম্মান দিতে চাও? সম্মান, সম্মান দিও তবে আমার সৃষ্টিগুলোকে। কবির গলায় মালা না দিয়ে কণ্ঠে বরং ধারণ করো তার গান, হৃদয়ে বরং আগলে রেখো তার কবিতাগুলোকে। তারই মাঝে পাবে আমাকে, পাবে তারই মাঝে